Bismillahirrahmanirrahim. Assalamualaikum warahmatullahi wabarakatuh. Kana sahaba yonanekol. Ashagurir anara bikin balaso. Alhamdulillah aya ramasi. Tai ajagwa sabot loire hazir wagi. Sabot goldeki Science the Nature 1. Science the Nature 1 or sabot part number jase foila sabotar মধ্যে দিয়া গিয়ে এখন lesson 2 এবদে ইবার মধ্যে যাচ্ছে পার্ট নম্বর 2 হইব তাহলে আশা করি আপনারা হাতাইম বুঝে পারছো তাহলে এখন সাইমদা আমরা পেজ নম্বর 6 তাহলে lesson নম্বর 2 পার্ট নম্বর 2 গত সাবতে মধ্যে আমরা সাইলাম দি কি হেন হইতে গেলে Durgiya. Let us see what living things need and what they can do. Ara sayena. Janda sisokole ki gori fare ar inotun ki zorurat. Yan sayena. Hatayan hoagiya. Ebbelasor sheshor nisori veya. Tele ara yan kagori say page number 6 ammo say ara. Tele yantu sonora living things move manually janda sisakol lora move mani loron tele hine lori suri fare e hatagan hoyto sadia yar bade nisatto hodde living things can move hole shuru modo hoydi ki janda sisakolor lora tele nisatto hodde living things can move janda sisakolor hine jese lara sara gori fare can mani fare tele abar hodde ki ঠিক mani ibara hoya ঠিক hodiba ibaya right ene the things which can move sisakol jineni ki lori fare sisakol jineni ki lori fare শেষ বিষয়কল জিনে নাকি লরি সরি ফারে তাহলে হিনরে কি করে দিতে হয়ে যায় ঠিক এবার রাইট এবার দিতে হয়ে যায় ইন মজে এটা গুল করে দেখুন না ওনারা এই ইনর ওর গগ রাইট দিতে হয়ে যায় তাহলে ওনারা তো যখন কিতাব নাই তাহলে এটা আরা অতরে দিম আশা করি বুঝে পারছ তাহলে এটা কি হয় হর্স কার টেবল গার্ল এলিফ্যান্ট পাঁচটা নাম দিয়ে यार बाद निजत होदे can you answer this question তুই এসওয়াল ইয়ানর জবাব দি পারিবা না হাতে ইয়ানর ফুসাল দিয়া তাহলে यार बाद হদে কি a car can move easily দূর ফুরা গিয়া ফুলস্টা করে দূর একখান গাড়ি ফারে লরি আসানোর সাথে তাহলে একখান গাড়ি আসানোর সাথে লরি ফারে यार बाद হদে is it a living things অনরা আবার ফুসাল্লত দেখি ইয়ান একখান জানদার জানলা সিসনে হেন হয়র ফুসাল্লাইয়া ইয়ার বাদে আরববার হল দেখি দ্য অ্যান্সার ইজ নো এ জবাব গান হইল দেখি হেন হইতে গেলে দ্য অ্যান্সার ইজ মানে এ জবাব গান হইল দে নো না হন্নান আল্লাহ হয়ে দে হেন হইতে গেলে এই জিনিস গান হন জানলা জিনিস নে হেন হয়ে দে হতাই ইয়ান আল্লাহ বলে নো হেন হেরে জবাব পান দিয়া গিয়ে because কি আল্লাহ বলে হলে এতলায়া a car can move একখান গাড়ি হদিয়ান লরি ফারে হনতত when যে তেনিকি we start আরা শুরু করি অথবা আরা সারি ইটস ইবার ইয়ানর হনানর গাড়ি গানর ইঞ্জিন মানে মেশিন তাহলে হয়তো সাথ দেখি ইয়ান তো সোয়াল গজে এসওয়াল গানর তোমরা জবাব দি পারিবা না এন হইর এক কাম উসালাই ইয়ার বাদ হতি কি একখান গাড়ি হদিয়ান আসানোর সাথে লরি ফারে ইয়ান হদে জান্দা সিসনে গাড়ি হদিয়ান লরি সরি ফারে দইস ঠিক আছে তাহলে আবার হদে ইয়ানর জবাব মজা আয়ে দে ন কি আল্লাহ হইলে এ হতাল্লায়া একখান গাড়ি হদিয়ান হদে লরি ফারে অতম মজে নাকি গাড়ি ইয়ানর মেশিন হদে আরা সারি শুরু করি স্টার্ট করি তাহলে হে তোমাদের লরি ফারে দে তাহলে আবার হদে a car runs on petrol or diesel মানে আনতো দে পেট্রোলর ওরে যিনিকে ওয়াইল বলি হইলে হ অথবা তেল হ না গণতেলহীন গণতেল হইলে আর তো বুঝো না তাই দেখি ওয়াইল
ডিজেল মানিয়ে নে ইয়ার বাদে ওয়াইল হদুন হালা হালা গাড়ির মধ্যে তাকে দেবো মেশিন উত্তুন পরে দে ইঞ্জিল সারিলে এই জিনিসই না তাহলে একখান গাড়ি দূরে রানস মানে কি দূরে ইয়ান তো রান আমাদের আসাই নিদি কেলা হইতে গেলে একার হয়ে দিয়া নলে এ হদ দিবে আর্টিকেল কার হদ দিয়া নন সিঙ্গুলার নন দেখা তার লাভলি ওরে বাফ আমাদের এসাইন নিদিয়া বাফ এস ফর্ম আশা করি আমরা বুঝি পারছ তাহলে অন হদ দিবে প্রেপোজিশন তাহলে পেট্রোল হদ দিয়া নন তাহলে ইয়ান তো অর ডিজেল আনইতে গেলিবা এন হদ দিয়া অর মানি তাহলে পেট্রোল মানিও দি পেট্রোল তেল ডিজেল মানিও তেল ইবা গো ওয়াইল আশা করি বুঝে পারছ একখান গাড়ি দূরে হদে পেট্রোল দে আর নইতে গেলে ডিজেল হদে ইনর ওরে মানি আমরা ইয়ান ভাবি তো সফাল্লা তাহলে ভাবি তো সাহায্য হইতে গেলে আমরা তো এন বুঝাবো ইন দিলে হিন নচলে গাড়ি নচলে এন হরিব কেলা ইনর ওরে চলতে দুনিয়ান কিওর ওরে চলের টিয়ার ওরে চলের ফর এক্সাম্পল তাহলে গাড়ি চলতে কিওর ওরে পেট্রোলর ওরে ইয়ান বুঝা হরু আশা করি বুঝি পারছ ওনারা আসানোর সাথে ইয়ার বাদে হদে ওয়াই ডু লিভিং থিংস মুভ কিয়ল্লা বলি ওরে জানদার জানালা সিসবি সকল আছে লরি ভাড়ে দেয় ইয়ানাক্কাম হুসাল গেছি তাহলে ইয়ান্তন আবার হদে কি দে মুভ ইন সার্চ অফ ফুড অ্যান্ড ওয়াটার ইতারা লরি ভাড়ে দে হানা তুয়াই রে হানা পানি ফুড অ্যান্ড ওয়াটার মানে কি হানা পানি এবার ফুড মানে হানা খাদ্য ইয়ার বাদে হদে কি ওয়াটার মানে পানি ফুড অ্যান্ড ওয়াটার যখন দিয়ে দুনিয়ানোরা মানি এন্দিলা করে লই মারা হানা পানি তুই হানা পানি হাইও না ভাই হতাকান এন্দিলা ফুসাল লেবের সম্বন্ধে ফুড অ্যান্ড ওয়াটার হ্যান হয়ে রে দুই ভাজ্যুম হতাকান তাহলে ইতারা ইনসার্চ মানে কি তুয়াই রে দে মুভ ইন সার্চ অফ ফুড অ্যান্ড ওয়াটার মানে ইতারা হানা তুয়াই দে হানা পানি তুয়াই রে লরি পারে দে হ্যান হদ হতাকিন তাহলে আশা করি আমরা বুঝে যাচ্ছ তাহলে এটা আর একখান হতা হয়ে দিয়া ট্রু ফ্যাক্ট মানে সই হতা ট্রু ফ্যাক্ট মানে সই মামলা মানে a plant is a living thing that cannot move around on its own. Many plants grow in a forest. A plant মানে অগুয়া গাছ হন্দিলা গাছ নয় ডর গাছ আছে যে হি ন আবার হিম বলিটা হারিবা ওনারা হি ন তাহলে সারা গাছ ধর গুড়াগারা গাছ ইনর হ is a living thing একখান সারা গাছ দিয়া নকান জান্দা সিস দ্যাট ক্যান নট মুভ জিয়ান নিকি লরি চুরি নপারে around ইয়ানরে on its own ইয়ানে নিজে বাজে নহতে around on its own মানে ইয়ানে নিজে বাজে লরি চুরি নপারে many plants grow in a forest বেশিসা হদে গাছ গোছালা হদে বারে ফুড়ে হদে জঙ্গল ভিতরে বলে কান জঙ্গলের ভিতরে ইয়ান কান হতা আশা করি ইয়ান ওনারা বুঝে পারছ ইয়ার বাদ ইয়ান যাই আরা লিভিং থিংস ইট মানে হলে জান্দা সকলে যে আছে হা ইয়ানো বুঝি পারছ মারাইরে নিচক তো চাই ঠিক ইয়ানরিও যদি কি হয় নিলা গর রাইট দ্য থিংস সিজবি সকল উইচ ইট ফুড যিনে নেকি খাদ্য হানা ইনরে রাইট তাহলে এটা হয়ে দেওয়া মোতাবেক আরাতুন কি দেওয়া ফুরব রাইট দেওয়া ফুরব দেখি দ্য থিংস উইচ ক্যান মুভ যিনি নাকি লরি চুরি ভারে সিজবিস ইনর একটা রাইট দেওয়া চাই এন হি তাহলে আরাতু কি দেওয়া ফুরব হানানারে হর্স গুড়া এর মধ্যে রাইট দিম এন্দিলা গুড়িয়া ইয়ার বাদে গার্ড ইবারে দিম ইয়ার বাদে এলিফেন্ট ইবারে দিম আশা করি বুঝে যাও কিয়া ইনরে কিয়া দিয়া না যায় না গেলে ইন লরি চুরি না পারে বুঝছো না লরি না পারে গাড়ি লরি পারে হেন হইলা পাল্লা গাড়ি হন লরি পারে দেন এটা হইয়া নারিয়া ইন আগে বুঝাই দিয়া গিয়া না ইয়ার বাদ হই চাই আবার হতে লিভিং থিংস ইট ফুড জান্দা সিসে বলে হানা দে নিড ফুড টু স্টে অ্যালাইভ অ্যান্ড টু গ্রো মানে কি বাড়ি বললা এর বাদে স্টে অ্যালাইভ মানে জিন্দা তাই বললা টু স্টে ইন লাইফ মানে কি জিয়াতা তাই বললা জান ফরান মানে ফরান নজাই বললা দুনিয়ার অত এদিলা হাতালানো ফুড মানে হানা এতো আবার হয় নিট মানে জরুরত তাহলে হি তার আতুন জরুরত হানা জরুরত কি করি বললা কি তাই বললা হলে টু স্টে অ্যালাইভ অ্যান্ড টু গ্রো বাড়ি বললা দে আর জিন্দা তাই বললা বলি হি তার আত হানা জরুরত আশা করি আপনারা ক্লিয়ার ভাবে বুঝি পারছ ইয়ার বাদে নিচরি বাজে ইয়ারা
লিভিং থিংস ব্রিড জান্দার সিসকল বলে নিয়ে আসলো এটা কানাই দে ফয়লা হয়ে দেখি জান্দা সিসে লোরে জান্দা সিসে হা ইয়ার বাদ হয়ে দেখি জান্দা সিসে বলে নিয়ে আসলো মানে তাহলে লিভিং থিংস ব্রিড আমাদের জান্দা সিসকল বলে নিয়ে আসলো দে নিড এয়ার টু স্টে অ্যালাইভ আর দেখি তারা তুন জরুরত বইয়ার দিবা টু স্টে অ্যালাইভ হদে জানরে বাঁচাই বললা বলি রে মানে বাঁচিয়তাই বললা বলি রে ইফ সামওয়ান হোল্ড ইউর নোজ টাইটলি যদি সে ইফ মানে যদি সামওয়ান যে হন একজনে হোল্ড মানে দড়ি তাকে ইউর তোমার নোজ মানে নাক টাইটলি মানে দরমর করি লত্য নদেফন করি রই মানে যদি সে যে হন কি তোমার নাকর যদি দরমর টাইট করি রে লত্য নদে দইতে গেলে এই নলরিস তোর নাক শিবিদ এনে এন্দিলা করে নাকর যদি দরমর করে শিবিদ যদি গেলে লত্য নদে দইতে গেলে মানে এন্দিলা করে দইতে গেলে তাহলে কেন বোধে কমার মানে কি তাহলে কেন বোধে ইউ ক্যান নট ব্রিথ ইন এয়ার তুমি হদে নিয়াস লই নপারিবা হন্তুন বয়ারতুন এনে বয়ারতুন নিয়াস লই নপারিবা হতে আম পুরাই গিয়ে ন ইয়ার বাদ আর কান হই চাই হাউ উড ইউ ফিল দেন তাহলে তোমার তো হ্যাঁ এতে কেন লাইব তোমারও হনি কি নাকুয়া সিবিদর দইতে গেলে টাইট গড়ি এ নলরিসেন হই রে সিবিদর দইতে গেলে তাহলে তুমি হে তোর মধ্যে বয়ারতুন নিয়াস লই নপারিবা বিরিত মানে নিয়াসনে বয়ারতুন কি লই নপারিবা নিয়াস লই তাহলে হাউ উড ইউ ফিল দেন তাহলে তোমার তো হে তোর মধ্যে কেন লাইব তোমার সোয়াল গান করে দিয়ে ন আশা করি বুঝি যা তাহলে জবাব দিয়া করি মারাতুন আরা বেগিনে বুঝি তবুও কিন্তু কারাত্তু কি হবার নাহলে কিতাব মোতাবেক কারাত্তুন চাইছো দিবারে সাপ করে বুঝিলে এবার আরাত্তখান কিতাই যাই হামাকা হাক্কান দায়িত্ব কিয়া নিজে যদি মাং করে শিক্ষিত দইতে গেলে আরাত্তুন মাং রাস্তার মাঝে পৌঁছি বই এদিলা সই জিয়ান জানি হানরে সই করে শিখিবলা আরা চেষ্টা করি বেগিনে তাহলে ভিডিও আরে সুন্দর করে চাইবা যে তারা নাকি শহর হিতারা আছে এসকেপ নদীরে ইন পর্যন্ত শেষ হওয়ান পর্যন্ত ওনারা ভিডিও এবারে চাইবা সুন্দর করে তাহলে ইবা চাইবা আদে মজা বুঝিবা আদে ওনারা ওয়ান বাই ওয়ান স্টেপ বাই স্টেপ এদিলা ভিডিও অকল ওনারা হাসে পৌঁছিব দে এই ভিডিওহীন ওনারা ইনো সুন্দর করে বুঝি পারিবা আর যদি সে ওনারা ইয়ানো বুঝি না পার পদ্ধতি গেলে ওনারা লেসন ওয়ানরে ফাইতো মনে পদ্ধতি গেলে সাইজ দ্য নেচার ওয়ান লেসন নাম্বার ওয়ান পার্ট নাম্বার ওয়ান হ্যান হেরে যদি মারো দইতে গেলে ইন রোহিঙ্গা লাসতুন যদি সে মারো দইতে গেলে ওনারা ফাইলে এ লেসেন হিবা চাই বাদে ইবা বুঝি পারিবা দে ইবা বুঝিতে ওনারা তো বেশি আসানোর সাথে বুঝন আইব আশা করি ইয়ানো বুঝিবার জনরা তাহলে ইয়া এ দুর্গে যখন তোমার না করে তোমার হন একজনে যদি তোমার নাক করে সিবি ধরে তাকে দইতে গেলে লত্য নদে ভাঙরে তাহলে তুমি নিয়ে আস বইয়ার তুলই নপারিবা এন হইয়ে ন ইয়ার বাদ আর কান কি হয়ে তাহলে তোমার তো তোমার কেন লাইব না তাহলে আশা করি ইয়ানো বুঝে যা ইয়ার বাদ হতে ওই ইয়েস মানে কি আর কান হতা ন হয় নে ন কি রে ন কি ফলনে কান হতা হতে আন্ত সই হতা ন কি এন দিলা গেলে কেন হবো এনে কান হতা ন হয় নে ইয়েস মানে ন কি তাহলে ইউ উইল ফিল আনকমফর্টেবল মানে অসুবিধা অশান্তি লাগিব মানে এন্দিলা মানুষ গতুন মুশকিল হালতের মধ্যে পড়লে ওদের ভাই আজ যা ওদের বেশি অশান্তি লাগে রা এন্দিলা কাঁ হাতা না হয় তাহলে তোমার নাক চিবি ধরলে তোমার তো অশান্তি লাগবে তো হামাখা ইয়ানো মুশকিল হালতলে তাহলে ইউ উইল ফিল আনকমফর্টেবল তোমার তো হেতুর মধ্যে বেশি অশান্তি লাগবে হতে আনকমফর্টেবল মানে কি আরাম নলাগন তাহলে আরাম নালাগবে বুঝা গিয়ে নেছে তাহলে ইয়ার বাদে বেলাস্ট যা আছে ইয়ানোর বাবু দেখা করে চাই লিভিং থিংস প্রডিউস বেবি আবার হদিকে জান্দা শিশকল বলে প্রডিউস মানে তৈয়ার করে হিন্দিলা তৈয়ার করে নহলে নিয়ালাই দিয়ে তৈয়ার করি হলে নিয়ালাই দে গার বুতো তো হিন্দিলা ফুজিয়ান বিয়াই নদেনে মানুষে বেড়িয়ান দে ধর প্রডিউস মানে কি পেটের ভিতরে ফুয়াগো বাঁধাই ফুয়াই বা দুনিয়ার ওরে নিয়ালাই দিয়ে হিবা হইলে প্রডিউস করছে দে তৈয়ার করি ওরে নিয়ালাই দিয়ে দে দুনিয়ার ওরে তাহলে বেবিস হলে ফুয়া দুধর ফুয়া হয়নে লিভিং থিংস জান্দা শিশকল বলে ফুয়াইন হতে তৈয়ারি করি নিয়ালাই দে এন্দিলা তৈয়ার করি নিয়ালাই দে দিন দিলা নাকি লিভিং থিংস কি বার্ট হতে বিয়তি বার্ট মানে বিয়ন
fujian beyond ane handilla janola jinis সকলে দিয়ে আছে বিয়া হন্দিলা হলে জান্দা সে সকলে দিয়ে আছে give birth মানে কি বিয়তি দে to their babies এতারার ফুয়নো কল বিয়া ইতারা দিয়ে আছে ইতারা ফুয়নো কল বিয়া হন্দিলা the babies look like them এই ফুয়ন হিনর বলে সাইতে ডাইরেক্ট তারার দিক্কা তারার দল হেন হন তারার দল জেনি কি বিয়া তার দল ইক্কা কাগরে যা জেনি কি বিয়া তার দল তাহলে mother gives birth to a child মায়ে হদ গফুয়া বিয়াই তাহলে mother gives birth to a child ইয়ান কি হয়ে যেতে গেলে মায়ে ও গফুয়া বিয়তি দে তাহলে বিয়তি দে মানে কি গফুয়া বিয়া ফুয়ায়ে মায়ে গফুয়া বিয়া হেন হদে ইয়ান কান হতা তাহলে আশা করি রান্নার বুঝে পাচ্ছ ইয়ার বাদ হতে কি আরো হদে এহেন লেস এক্স লেস মানে ফারন ইনসান হইলে বিয়ন জানোয়ার হইলে ফারন এনে ফারন হইলে আবার ইন্দিলাই হেড আন্ডা ডিম ইনরে ফারন বলে হব অত শত বিয়াদ হইতে গেলে ইনরে বার্ডস বলে হব ন আশা করি জানো বুঝে পাচ্ছ তাহলে এহেন লেস এক্স তাহলে অজ্ঞ কুঁড়ি কুড়াই কি দে আন্ডা অকল ফারে ইয়ার বাদ হতে কি দ্য চিকেন্স কাম আউট ফ্রম দ্য এগস তাহলে কুরাসহীন বনিয়াই বলে কিয়তুন ডিমতুন আন্ডা অকলর বুততুন বলে কুরাস বনিয়াই তো লে ইনো হদুন কুদরতির হতা এনে আশা করি রান্না বুঝে যা কাম আউট মানে নিউলে হন্তু নিয়লে আন্ডার বুততুন কুরাস নিউলেন হদ্যা কুরাই আন্ডায়ে কুরাস নিয়ালাই দেন হদ্যা আশা করি অনারা বুঝে যা তাহলে হাজ করি অনারার বেশি বেশি শুক্রিয়া খেলা বলে হইলে অনারা টাইম দিও যে অনারা সুন্দর করে ওরে আছে এনার্জি কিলো দেখি আনালা বলি রে আশা করি অনারা সুন্দর করে বুঝি পাইছ অনারা যদি পছন্দ করছে দৈতে গেলে ভিডিও বারে অজ্ঞ অজ্ঞ লাইক দিয়েবা লাইক দিতে হন ভাই ঠিয়া নালাগে কিছু অনারা লাইক গেলে আতো কিছু খুশি লাগে দে হতাই আনোয়া লাইক গেলে হন আই হন অনারা তো টিয়া পাইম দিয়ে হন ন আশা করি অনারা বুঝি পাইছ আজ সেবত লেদুর ইনশাআল্লাহ মুন তু সেবত আইবদি বাদি আছে পেজ নম্বর 7 হবো পার্ট নম্বর 3 হবো ই বলতে দ্য সায়েন্স নেচার এনে যে দ্য সায়েন্স নেচার 1 পার্ট নম্বর 2 আজ সেবত লেদুর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু